সকাল একটু দেরি হলো উঠতে, কালকে ফিরেছি একদম পুরো ঝমঝমিয়ে বৃষ্টি, গাড়িও ছিল না, আসতে লেট হয়েছে অনেক। আর এই সকালবেলা উঠে এই এই যদি দেখতে হয় মানে কেন আসবেন পুরুলিয়া, আসবেন কেন পুরুলিয়া আসবেন কেন এক, আর এলে থাকার প্রচুর জায়গা আছে, পাহাড়ের উপরে আছে, পাহাড়ের উপরে থাকা সেটা তো একটা আলাদা অনুভূতি, ঠিক আছে। পাহাড়ের উপরে থেকে আপনি তো পাহাড়টা দেখতে পাবেন না। যদি পাহাড়টাকে ভালো করে দেখতে হয় তাহলে আপনার দরকার হচ্ছে এই পাহাড়ের কাছের জায়গা, এই এই রেঞ্জগুলো আপনি বসবেন, আপনার চোখের সামনে পাহাড়ের এই দৃশ্য, মানে মনে হয় মানে কি বলবো, আপনি পয়সা খরচা করতেই পারেন বহু জায়গায়, কিন্তু এটা পাওয়া একটু মুশকিল আছে আর কি। এটা পেতে গেলে এখানে আসতে হবে। আর তার সঙ্গে বাকি এখানে অন্য কিসের জন্য আসবেন সেগুলো আমরা দেখাতে থাকবো পরবর্তীতে। এই বট গাছটা না, খালি ঝুড়িগুলো দেখতে হবে। এটা মাথা হরি মন্দির, অনেক দিনের বোঝাই যায়, মানে সব ইতিহাস খুঁজতে তো আর বই লাগে না। এটা মাঠা ফরেস্টের রাস্তা, দেখি বিভিন্ন পঞ্চায়েতের থেকে হচ্ছে, এগুলো ইমপ্লিমেন্টেড হয়েছে সোলার প্যানেলে, পাম্প জল, পানীয় জলের সুবিধের জন্য। এই রাস্তাটাই কিন্তু মাঠা পাহাড়ে উঠেছে, দেখি হেঁটে কতটা যেতে পারি, পুরোটাই পায়ে হেঁটে যাওয়া যায়, চলুন দেখি কতটা যাওয়া যায়। জাস্ট কোনো কথা হবে না, তীব্র গরমে গাছপালা অনেকটা নষ্ট হয়েছে, ওপরের দিকটা বোঝা যাচ্ছে। আমরা এর আগের বার যখন এসেছি গ্রিনারি আরও বেশি ছিল। কাল পেটে পড়ে আছে, দেখি নিচের দিকে কিছু পাই কি না। পড়ে পচে গেছে। রাস্তার সামনেটা শুদ্ধ আকাশটা দেখা যাচ্ছে, ছোট পাহাড় কিন্তু খাড়াইটা এক এক জায়গায় এমন, মানে ভালো লাগলো বলে আবার আপনাদের দেখাচ্ছি। ওই মনে হচ্ছে না সামনেটা গিয়ে সব শেষ, আর কিছু নেই, আকাশে ঠেকে যাবো না, আছে রাস্তাটা নেমেছে, আবার আরও বেশ কিছুক্ষণ রাস্তা আছে। এই ভিতর দিয়ে সরু সরু রাস্তাগুলো চলে গেছে, আবার রাস্তা নিচু হয়েছে। এই পাথর সিরিয়াসলি, মানে আমাদের ঘরের কাছ থেকে, মানে কলকাতা থেকে 300 কিলোমিটার ম্যাক্সিমাম। এই 300 আমরা হাঁটতে আমরা যে উঁচুতে উঠেছি সেটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। হ্যাঁ, একদম চারপাশটা দেখলে যে আমরা বেশ খানিকটা উঁচুতে আছি। ঘর থেকে 300 কিলোমিটার দূরে এত সুন্দর সৌন্দর্য, এটা কি বলবো আর, মানে থাক বলবো কম। দেখি এবার রাস্তাটা দেখি। হ্যাঁ, একটা কথা, এগুলো কিন্তু সব পাহাড় থেকে গড়িয়ে পড়া। খুব সাবধান, যে কোনো সময় পাহাড় থেকে এই ধরনের স্লাইডিং হতে পারে, শুধু এখানে নয়, যে কোনো পাহাড়ে। পাহাড় চড়বেন যাবেন সাবধানে। আসুন। এগুলো কি তুলছো? ও আচ্ছা, আমরা ওই মাশরুম যেটা বলি, এখান থেকেই নিলে নাকি? এটা এবারে কি হবে, ওই গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রান্না হবে? বাহ, এটা দিয়ে হেঁটে এমনি ওঠা যায় না? আগের থেকে না? আচ্ছা, কাট না,
মাশরুম অনেক দাম, প্যাকেটে করে বিক্রি হয় একদম। এখানে ছাতু বলা হয়, মানে ছাতার অপভ্রংশ একটা কথা। হ্যাঁ, মানুষের দিন যাপন করতে গেলে দুটো জিনিস দরকার, এক হচ্ছে বেঁচে থাকার ইচ্ছে, আর দুই আরও বেশি জরুরি কিভাবে আপনি নিজেকে তৈরি করবেন। অনেকটা রাস্তা হেঁটে নিয়েছি, এইটা থেকে ওই দেখা যাচ্ছে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে ওপরে। এখানে পিকনিক স্পট আছে সামনে, ওই গাড়ি টাড়িগুলো রাখার জন্য চাতালটা তৈরি হয়েছে। বাকি এই রাস্তাটাও পাহাড়ের দিকে উঠেছে, এটাও মেন রাস্তার দিকে নেমে গেছে। তো আমরা এখন যাব এই সিঁড়ি দিয়ে চড়তে। জল পড়ে একদম পুরো পিছল হয়ে গেছে, পুরো শ্যাওলা পড়ে গেছে। বর্ষা তো, টুরিস্ট নেই, দেখি কতটা যেতে পারি। সাবধানে সাবধানে যারাই আসবেন বর্ষায় বিশেষ করে। ওরে বাবা, পুরো একদম শ্যাওলায় সবুজ হয়ে আছে। আরেকটা কথা বলি, এই যে চলে এসছি, কিন্তু পাহাড় তো, পাহাড় লাগোয়া জঙ্গল, যে কোনো সময় যে কোনো বন্যজন্তু বেরিয়ে পড়তে পারে, খুব সাবধান, একা আসবেন না। একদম আওয়াজ একটা, কিসের আওয়াজ হচ্ছে? হাতির মল, একদম নতুন নয়, কিন্তু তার মানে অল্প কিছু সময়, এক দুদিন আগে চলাফেরা হয়েছে। এখন ওপরটা অবধি যাওয়া কতটা নিরাপদ হবে বুঝতে পারছি না। এইটা দিয়েই নেমে গেছে, এখনো ডালপালাগুলো ভাঙা ভাঙা, মুশকিলে পড়ে গেলাম, ভয়ও লাগছে। যাব, দেখি কতটা যাওয়া যায়। এইখানটাও হাতির মল, এটাও খুব পুরনো নয়, মনে হচ্ছে এরপরে আর উপরে একা যাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। নানান রকম আওয়াজ আসছে, ওখানটা কিছুর একটা নড়াচড়া আছে ডালপালার ভিতরটা, বোঝা যাচ্ছে না, কিন্তু এটা বুঝতে পারছি না আর কতটা যাওয়া যাবে। ভয় একটা লাগছে, লাগছে না তা না। এসে গেছি বাবা, কাল জুতোর ফিতে হাতি ফাতিতে কিছুতে তাড়া করেছিল, ফেলে ফেলে পালিয়েছে, মুশকিলে পড়ে গেলাম একা এসে। এখানেও সেই হাতির মল, তার মানে হাতির আনাগোনা রেগুলার আছে। এরপরে ওপরে যারা যেতে চাইবেন এই পাথরের ওপর দিয়ে, একা তো আর রিস্ক নিচ্ছি না, আজ ফিরে যাই, আরও অনেককে নিয়ে আসবো, যেদিন সেদিন আসবো। চলো।
এবারে ফিরে যাব। প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রায় মিনিট 40-এর মতো এই সিঁড়ি ভাঙা। হ্যাঁ, যারা মনে করবেন হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, কটকট করে, উঠবেন না। এক ফোঁটা জল পাবেন না, কোনো রকম কোনো বুঝে যদি ক্যারি করতে পারেন ভালো, আদারওয়াইজ কিচ্ছু না। আমরা তো পাহাড়ের একটা বড় জায়গা অবধি চড়ে ফেলেছি, ধরে তারপরে আর পারিনি, সম্ভব ছিল না। ওই পাথর বেয়ে বেয়ে না, বর্ষাকাল তো পড়বো, মাথা ফেটে পড়ে মরে থাকবো, কেউ দেখারও নেই, পারবো না, পরে আসবো। করে ফেলেছি, বাবা এইবারে অনেকটা নিশ্চিন্ত যে সমতলের রাস্তায় আছি। বাবা রে বাবা, তবে বলি বর্ষায় না এলেই ভালো করবেন, বড্ড কষ্ট। এই যে পিছল না, পা স্লিপ করলেই বিপদ। আমি চলে আসি, ভালো লাগে না মাঝে মধ্যে, বেরিয়ে পড়ি। সিঁড়ি শেষ করলাম, এইখান থেকে সিঁড়ি শুরু ছিল, উঠেছি, এই সিঁড়ি আমরা শেষ করলাম। এবারে রাস্তা দিয়ে নেমে যাব, চলো। পাথরগুলো একদম এলোমেলো ছড়িয়ে আছে। খালি যখন আসবেন খেয়াল করবেন, জোঁক বর্ষায় বড্ড সমস্যা। আরে না, পাথর নড়িয়া দারুণ দারুণ দারুণ। সকালটা না একদম দারুণ জমে যাবে হেঁটে আসতে পারলে। প্রজাপতিটা ধরতো ওই সোজা, হলুদ প্রজাপতি। পাথরের শেপগুলো অদ্ভুত হয়ে আছে, যেন মনে হচ্ছে সেই ভাঁজ খেয়ে গেছে কোথাও কি। এই সবটাই কিন্তু এই বাতাস আর জলের কারণে। এই এক প্রকৃতির অদ্ভুত সৃষ্টি, যা হাজার চেষ্টা করেও বোধহয় কোনো কারিগর দিয়ে সম্ভব না। জনসংখ্যা 13,929 জন, 20টা মৌজা, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় 2টো, আপার প্রাথমিক বিদ্যালয় 5টা, প্রাইমারি 15টা, উপস্বাস্থ্য কেন্দ্র 2টো, ICDS 23টা। এখানে স্বাস্থ্যকেন্দ্র আর হচ্ছে এই দুটোই একসাথে। আজকে ছুটির দিন, বন্ধ আছে। থাক থাক থাক, হয়ে গেছে, নেমে পড়ো। হ্যাঁ।